নমস্কার, কেএম এডুকেয়ার চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। আজ আমরা বিভিন্ন পশু পাখির ডাক ইংরাজিতে কী নামে পরিচিত সেই সম্পর্কে জানব। চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমে রয়েছে হাঁস। হাঁসের ডাক এর ইংরাজি হলো কোয়াক, QUACK, কোয়াক মানে হাঁসের ডাক। এরপর রয়েছে মোরগের ডাক। মোরগের ডাকের ইংরেজি হলো ক্রো, CROW, ক্রো মানে মোরগের ডাক। নেক্সট আমাদের জাতীয় পাখি ময়ূর। ময়ূরের ডাকের ইংরেজি হলো স্ক্রিম, SCREAM, স্ক্রিম। এরপর রয়েছে হাতি। হাতির ডাক এর ইংরাজি হলো ট্রাম্পেট, TRUMPET, ট্রাম্পেট। এরপর রয়েছে বিড়াল। বিড়ালের ডাক এর ইংরাজি হলো মিউ, MEW। এরপর রয়েছে আমাদের অতি পরিচিত প্রাণী কুকুর। কুকুরের ডাক এর ইংরাজি হলো বার্ক, BARK, বার্ক। নেক্সট ঘোড়ার ডাক। ঘোড়ার ডাকের ইংরাজি হলো নেই, NEIGH, নেই। এরপর রয়েছে আমাদের অতি পরিচিত গৃহপালিত প্রাণী গরু। গরুর ডাক এর ইংরাজি হলো মু, MOO, মু। নেক্সট বাঘ। বাঘের ডাক এর ইংরাজি হলো গ্রাউল, GROWL, গ্রাউল। এরপর রয়েছে সিংহ। সিংহের গর্জন এর ইংরাজি হলো রোর, ROAR, রোর। নেক্সট হরিণ। হরিণের ডাক এর ইংরাজি হলো বেল, BELL, বেল। এরপর রয়েছে গাধা। গাধার ডাক এর ইংরাজি হলো ভ্রে, VRAY, ভ্রে। এরপর রয়েছে শুয়োর। শুয়োরের ডাক এর ইংরাজি হলো গ্রান্ট, GRUNT, গ্রান্ট। নেক্সট ব্যাঙের ডাক। ব্যাঙের ডাকের ইংরাজি ক্রোক, CROAK, ক্রোক। এরপর রয়েছে পেঁচা। পেঁচার ডাক এর ইংরেজি হলো হুট, HOOT, হুট মানে পেঁচার ডাক। শেষে রয়েছে ছাগল। ছাগলের ডাক এর ইংরাজি হলো ব্লিট, BLEAT, ব্লিট মানে ছাগলের ডাক।